হাতিরঝিলে প্রচুর জ্যাম। আমি টিকিট কিনছিলাম চট্টগ্রাম বাসের, পরে ভাবলাম যে আমি কেন টিকিট কিনছি এই সময় চট্টগ্রাম বাসের, ব্রাদার আমি সুন্দরভাবে এটাতে চলে যেতে পারবো। জীবন একটু চালাক না হইলে বাঁচা অনেক মুশকিল। জাস্ট ফিল দ্য ফিল। এমনি একটা তো এই হলো সিরিয়াল বোটের অবস্থা। Lord pardon. Well, I think particularly in Dhaka city, the best way to reach the place you want to reach is walk. Just use your leg and also.